গল্পটা সবাই জানে। আ হুম। একটা গান আমরা পেলাম, 'এই মন তোমাকে দিলাম' তারপর একদম রাতারাতি যেটাকে তারকা বনে যাওয়া বলে। তো 'এই মন তোমাকে দিলাম' যখন রেকর্ড হয়েছে বা বিহাইন্ড দ্য সিন এ কাজ করছিলেন, এরকম কিছু মাথায় এসেছিল যে এই একটা গান দিয়ে একদম দেশবাসীর কাছে পরিচিতি পেয়ে যাবেন? না আসলে মানে আমার টার্গেট ছিল যে ১,০০,০০০ ভিউ যদি হয়। দ্যাট ওয়াজ মাই বটম লাইন। তো আমি এখনো পর্যন্ত মাঝে মধ্যে আমার মনে হয় I'll wake up and I'll see যে না ওটা ১,০০,০০০ ভিউ পেয়েছে। It was all just a dream. So I wanted to be very popular. I wanted to be a vocalist as a professional. বাট এত দ্রুত সবকিছু হয়ে যাবে I didn't see it coming আরকি। সো এখনো বিজার লাগে আরকি মাঝে মধ্যে। আ এরপরে যেটা হলো, নিজের মৌলিক গান দিয়ে কিন্তু আপনি দর্শকদের মনে জায়গা করে নিলেন। যেটা কোয়াইট টাফ এখন এই সময়ে। এবং দেখা যাচ্ছে পরপর মৌলিক গান সবগুলোই দর্শক খুব ভালোভাবে রিসিভ করছে। দুটো সময়ের ব্যবধান আসলে কিরকম লাগে? যে কাভার সং দিয়ে পরিচিতি পাওয়া, তারপরে নিজের আইডেন্টিটি ডিফারেন্সটা কিরকম? আ ব ডিফারেন্স টু বি অনেস্ট খুব একটা আমি ফিল করি না। আমার কাছে কাজ করতে পারাটাই ইস সামথিং আই এম ভেরি গ্রেটফুল ফর। আমি নতুন একটা প্রজেক্ট যদি আমার কাছে আসে, আমি যদি নিজে গেয়ে আমার মনে হয় যে না আ এটা আমায় আত্মার শান্তি দিচ্ছে, হুম। তাহলে অতটুকুই আমার জন্য এনাফ। দ্যাটস ইট আরকি। ওকে। আমি কোন ডিফারেন্স পাই না আচ্ছা, আমি আসলে। একটা কঠিন কোয়েশ্চেন করতে চাই। গো অন, গো অন যতগুলো প্লিজ। নিজের গান আছে, কোন হুম। গানটি সবথেকে বেশি আত্মায় শান্তি দিয়েছে? এইটা আসলে I won't be able to tell ইউ you. ক্যান স্কিপ। আমি আ শুরুতে আমি বলেছি আমি খুব কঠিন কোয়েশ্চেন। অনেক গান আছে আসলে আত্মার শান্তি। ওকে, একটা গান ইনিশিয়ালি মনে পড়ছে। আ এটা কলকাতার জন্য আমি গিয়েছিলাম। এই গানটা আ বা অন্য গানগুলোর থেকে হয়তো একটু কম পরিচিত। আ এটা কুলের আচার বলে একটা ছবির জন্য ছিল। ওই গানটা আমার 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 মোটামুটি মোটামুটি মানে সবথেকে প্রিয় গানগুলোর মধ্যে একটা। নিজের গাওয়া গান। খুব কম শুনি আমি যদিও। কিন্তু ওই একটা গান আমার শোনা হয়েছিল আচ্ছা, আরকি। মাহাতিম সাকিবের নিজের জন্য একটা স্পেশাল এবং প্রিয় গানের কথা যেহেতু এলো ২ লাইন কি আমাদেরকে শোনানো যায় কিনা? হুম, আম ওকে। ভুল করেছে ভুল তোমার এলো চুল ভুল করেছি এই মধুমাসের বেলায় তুমি পদ্ম পাতার জল আমি নাম না জানা ফুল তুমি রহস্যের রাজপথ তুমি পালিয়েছো স্কুল ভুল করেছে ভুল তোমার এলো চুল ভুল করেছি এই মধুমাসের বেলায়